তো নমস্কার বন্ধুরা। নমস্কার। তো আজকে বাপি হচ্ছে আমাদের জাজ। তো বাপির সাথে আজকে কম্পিটিশন না হওয়ার কারণ হচ্ছে ভাইয়ের আজকে আমার জন্মদিন, হচ্ছে বার্থডে বয় আজকে, ঠিক আছে। তো ভাবলাম বার্থডে বয়কে একটু বিরিয়ানি খাওয়াই, মানে নর্মাল শান্তির খাওয়া তো এখানে হয় না, এখানে হচ্ছে চ্যালেঞ্জের খাওয়া, শান্তির খাওয়া পরে অন্য একদিন কাজ হয়। আর এটা তোমার, হ্যাঁ বলো বলো বলো। আর আমার বন্ধুর ছেলে দীপ, আবার আমার ছেলের বন্ধু দীপ, মানে বাপেরও বন্ধু ছেলেরও বন্ধু। না ঠিকঠাক হলো হলো ভাই, বাপের বন্ধু ছেলের বন্ধু আলাদা, মানে তোর বাপ যদি বন্ধু হতো তাহলে ঠিক ছিল। দেখো কাকার ভিডিও, সরি একা, সরি আমার বন্ধু ছেলে, সরি একা, সরি বাপ বাপ বলেছি না কাকা কাকা, সরি। আজকে 24 বছর পূর্ণ হলো, সেই আনন্দে আজকে দুজনে এক জায়গায় বসে চ্যালেঞ্জ করবে। আর বাপি এটা তুমি একটা কবিতা শোনাবে। হ্যাঁ সেটা তো পরে, সরাসরি বাপি একটা কবিতা শোনাবে। তার আগে একটা ছোট্ট জিজ্ঞাসা, এক বন্ধু ছোট্ট জিজ্ঞাসা করেছিল যে আপনি এর আগে যে দুটো কবিতা ছেড়েছেন এটা কার লেখা। তা প্রথম ছেড়েছিলাম নমস্কার, দ্বিতীয়টা ছেড়েছিলাম উহা। এই দুটোই আমার লেখা এবং আমার নাম মানিক শাহ। নমস্কার, ভালো থাকবেন। আর হচ্ছে কি তোমার মানে অ্যাকচুয়ালি ওরা আমার শুধু স্কুলটাই শুধু আলাদা ছিল, বাদ বাকি সবকিছু মানে কোচিং কোচিং সবসময় একসঙ্গে যাতায়াত করতাম। সকালবেলা কি হতো ঘটনা হতো, প্রথম 2-4 দিন নতুন কোনো জায়গায় কোনো স্যার ঠিক করলে প্রথম 2 দিন আমায় ডাকবে, ঠিক আছে। তারপরের দিন দিয়ে সকালবেলা ভাই গেলাম, মানে ও আমার জন্য ক্যালানি খাবে না, ঠিক আছে, লেট করে গেলে ক্যালানি খাওয়ার ব্যাপার ছিল। তাই প্রথম 2-4 দিন ডাকতো, 2 দিন দেখেছে মালটা ক্যালানি খাচ্ছে, তারপর দিন আমার জন্য ওয়েট করতো না, বলে আসছি ভাই বলে বেরিয়ে যেত। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করা যাক। রেডি? তবে দীপকে বলবো একটু বুঝে শুনে। না না বুঝে শুনে কি, রাবণের মতন হবে, লড়ে জিততে হবে। আজ জন্মদিন। আর এটা হচ্ছে তোমার আমাদের সামনে আমি কলকাতা থেকে অর্ডার করা হয়েছে। এখানে একটা ডিম সিদ্ধ আছে, এখানে একটা চিকেনের, আমার লেগ পিসটা বড় ছোট হয়ে গেছে, এক্সচেঞ্জ করে দেবো। না না ঠিক আছে, এখানে ডিম সিদ্ধ আছে, রায়তা আছে, স্যালাড আছে। তো ভিডিও স্টার্ট করা যাক। আর সব কিছু শেষ করতে হবে যা আছে, প্লেট আর থালা টেবিল বাদ দিয়ে। তাহলে তোমরা 1 2 বলো, আমি স্টার্ট করে দেবো। রেডি? হ্যাঁ 3 2 1 স্টার্ট। দেখা যাক মানব বন্ধুকে আজকে জন্মদিনে হারাতে পারে কিনা, না বন্ধু উল্টা মানবকে হারায় কিনা, সেটাই দেখার বিষয় এখন। তোমরা ফলো রাখবে বন্ধু, কে আগে যেতে। তুই দেখি আমার হাতে ধরিস ভাই, তোর জন্মদিনে আলাদা একটা গিফট থাকবে। মনে ওঠে কাউকে পারবি না আমার ইয়ার। দীপে লঙ্কা দিস নাই? আছে আছে। লঙ্কা নিয়েই যত লঙ্কা কাণ্ড এর আগের খেলাগুলো। খাও সবাই, গলা ভিজিয়ে ভিজিয়ে খাও। এই বন্ধুত্বের জন্য সারা জীবন থাকে। হেল্প করি, আলুটা না খেলে হবে না। জন্মদিনে খাপ দেওয়া গেলে ভালো। জন্মদিনে মনে একটা আলাদা একটা আনন্দ থাকে, তো একটা উৎসাহ থাকে। আমি যখন ছোট ছিলাম বন্ধু, আমার ছোট বোনও ছিল খুব ছোট। একটা মজার ব্যাপার হলো কি, যে ঘরে আমাদের আমুল দুধের কৌটো থাকতো। তা আমি ওই মা ছিল না বাড়িতে, তা আমি একটু লুকিয়ে কয়েক চামচ দুধ খেয়েছিলাম, আমুল দুধ।
তা ছোট বোন দেখে ফেলেছিল, ছোট বোনকে বললাম বোন মা আসলে কিন্তু বলবি না। হ্যাঁ, তা বোন বললো তো আমাকেও দাও একটু, তা বোনকেও দিলাম, বোন খেলো। এবার মা যথারীতি এসছে, আসার সঙ্গে সঙ্গে বোন বলছে মা দাদা কিন্তু দুধ খায়নি। নমস্কার বন্ধু। এই তো দীপ ভালোই টানছে। চাল হবে না। কি করো জল দিও তো। মাংস ছাপ দেওয়া যাবে ভাই? আমি কি হার মেরে নেবো এখন? আমি আর পাচ্ছি না। পারবি পারবি। এটাদের পানিশমেন্ট, যে পুরোটা খাইতে হবে। পারতে হবেই, এটাই খেলা, নাহলে বন্ধুরা আনন্দ উপভোগ করবে কি করে। খুব গরম লাগছে। জল খেয়েই পেট ভরে ফেললো বন্ধু। মনে হচ্ছে বন্ধু দ্বীপ আর পেরে উঠছে না, আর হচ্ছে না। খা বাবা খা, আস্তে আস্তে খা। বাদের দিন আচ্ছা তুই আস্তে আস্তে খা, এটাই তোর পালিশমেন্ট মনে হচ্ছে। তুই দুটো লঙ্কা খেলে যাবে। হ্যাঁ, সে দুটো লঙ্কা আমি খেয়ে নেবো, কিন্তু এগুলো তোর খেতে হবে। মানুষ জিতেই গেছে। পানিশমেন্ট তুই দুটো লঙ্কা আমাকে খেতে দিতে পারিস? আসল কথা কি বন্ধু, এদের দুজনের না খোরাক প্রায় একই রকম। হ্যাঁ, মোটামুটি বিরিয়ানি ভালোই খাই। হ্যাঁ, এর আগে বিরিয়ানিতে পোষণকে হারিয়েছিলাম, ঠিক আছে, আর দীপকে হারালাম। তো প্রথম ভেবেছিলাম যে বেচার জন্মদিন, পানিশমেন্ট দেবো না আজকে, তাহলে আমি তো খেতেই পড়লো না পুরো খাবারটা। আমার পাতাটা লঙ্কা আছে, ওর প্লেটে লঙ্কা আছে, পানিশমেন্ট হচ্ছে ভাই তোর দুখানা লঙ্কা চিবোতে হবে, ঠিক আছে? আমি বলছিলাম পালিশমেন্ট দিস না ওকে। সে ঠিক আছে, না ওকে পালিশমেন্ট দিস না, আজকে থাক। না না, এইটুকুনি চলে, এইটুকুনি নিচ্ছি, কোনো অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ।
তো ওইটা তো মোটামুটি আজকের খেলা এখানে শেষ হলো। আজকে খেলা খুব বেশি হাড্ডাহাড্ডি হয়নি, কারণ খাওয়ারটাই পুরো খেতে হলো না। হাড্ডাহাড্ডি তো পরের কথা, যেহেতু আমি অনেক সময় যে আমাদের অনেক ভিডিওতে পুরো খাওয়ার আমিও খেতে পারি না, সেটা বড় ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে গিয়ে প্রথমে ভাবলাম যে আজকে বেচারার জন্মদিন, আজকে ওকে পানিশমেন্ট দেবো না, ঠিক আছে, কিন্তু পুরো খাওয়ারটাই তো শেষ করতে পারলো না, তাই মনে হলো ওকে পানিশমেন্ট দেওয়া উচিত। তো পানিশমেন্ট হচ্ছে আমাদের বিরিয়ানির সাথে স্যালাডের সাথে যে 2 লঙ্কা এসেছিলো, ওই 2 লঙ্কা বাপি কবিতা বলার আগে তুই শেষ করবি, আর লঙ্কা চিবোতে চিবোতে বাপি কবিতাটা শুনতে হবে, এনজয় করবো কবিতাটা একদম। ওটা লঙ্কা খেতে খেতে, ঠিক আছে। নাও আগে তাই ও লঙ্কা মুখে দাও, আমি কবিতা স্টার্ট করবো। লঙ্কাটা চিবাও ভাই। লঙ্কা খাওয়ার অভ্যাস আছে তো বাবু? আচ্ছা, পানিশমেন্ট ভাই বলেছে। আমারই চল না বাবু, তুই স্টার্ট করে। বন্ধু, এই কবিতাটা মোটামুটি 20 সালে লেখা। তা আজকে পড়ছি, ছেলে বললো বাবা আজকে একটা কবিতা পড়ো। কবিতার নাম হলো সতর্ক, আর আমি মানিক সাহা। একটু জোরে বলবা। ভাইরাস করোনা, তুমি কেন মরো না? দেশ দেশান্তর দিচ্ছে হানা, তুমি আছো বেশ, আমরা সবাই মিলে তোমায় করবো শেষ। জঙ্গি দমনে ছড়ে গুলি, তোমায় দমনে সবাই, পরবো মুখে মাস্ক আর হাত পা ধোবো খালি। কেউ বাইরে যেও না, কারো সাথে মিশো না, মিছিমিছি করো আরি, থাকো সবাই নিজের বাড়ি। অনেক টাকা আছে তোমার, গোপনে খাদ্যশস্য করেছো মজুদ, সরকারি নিয়ম জানো কি? ঘরে লুকিয়ে রেখেছো অন্ন, কিছু করো গরিবের জন্য। দেশ বাঁচাতে দিচ্ছে প্রাণ, তাদের কত সম্মান। খুব ভালো হয়েছে। তো তোমরা কমেন্ট করে জানিও তোমার বাপির কবিতাটা ঠিক কেমন হয়েছে। আর ভাইয়ের মুখটাতে একটু জল দেওয়া উচিত, তারপরে এতক্ষণ মুখে লঙ্কা নিয়ে বসে আছে, এরকম একটু জল খানালে তোর জন্মদিন একটু বেশি টর্চার করলে মনে হলো। তো বল বল। আর হচ্ছে কি তোমার ভাইকে একটা হ্যাপি বার্থডে করে দিও, ঠিক আছে, যেহেতু ভাইয়ের জন্মদিন। আর বাপির কবিতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর লঙ্কাগুলো ঝাল ছিল, তাই না? হ্যাঁ, যেটা সব মুখ দিয়ে বোঝা যাচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জামাই আসবে তো আবার। তো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।